এটা 650 থেকে 700 ওয়াট লোড দিতে পারবে। এটা শব্দ টোটালি খুব কম, মানে অনেক কম সাউন্ড আর প্লাসে মাইনাসে দিবে, ব্যাটারি লাগাবে, সেলফ মারবে, স্টার্ট। এইটার কিকের সাথে অন্য কোনো জেনারেটরের কিকের সাথে মিলবে না, এটা অরিজিনালি জাপান। এটা কাওয়াসাকি। এইটার ভিতরে আমার এই যে 2 কিলো আছে, 3 কিলো আছে, এই 5 কিলো আছে, 2000 ওয়াট লোড দিতে পারবে। হ্যাঁ, কোরিয়ান কোম্পানি, সেলফ মানে ব্যাটারি আছে, সেলফ আছে। কেউ চায় যে গ্যাসও চালাবে, পেট্রোলও চালাবে, হ্যাঁ, আর ডুয়েল ফুয়েল সিস্টেম। টাইগার ব্র্যান্ড 4 স্ট্রোক। এটা আপনার কত ওয়াট লোড? এটা হচ্ছে কি ম্যাক্সিমাম আছে 1100, মিনিমাম আছে 1000। যদি কেউ মসজিদ মাদ্রাসার জন্য নেয়, এটিএস টাইপ করে দিতে পারবো। এটিএস অটো অন হবে, অটো অফ হবে, যাইতেও হবে না। থেকে 5000 আছে, 6000 আছে, 7000 আছে, 8000 আছে, 10 কিলো পর্যন্ত এই হুন্ডাই ব্র্যান্ডের আছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু জেনারেটরের কালেকশন দেখাবো। আপনারা এখানে গ্যাস, পেট্রোল, ডিজেল সব ধরনের জেনারেটরের কালেকশনগুলো পাবেন। আর আমি কিন্তু অনেকদিন পরে আসলে জেনারেটরের ভিডিওটা দিচ্ছি, যেহেতু এখন শীতকাল। তো এখন কিন্তু আপনারা জেনারেটরগুলো একটু কম দামে পেয়ে যাবেন, সিজনে কিন্তু মোটামুটি দাম বাড়ে। আর আমাদের সাথে আছে সাগর ভাই। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ সাগর, আমার দোকানের নাম সাবিহা এন্টারপ্রাইজ। আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ভাই কিভাবে আসবে আপনার দোকানে? আমার দোকানে আসবেন, এটা হচ্ছে গিয়ে ঢাকা নবাবপুর ইম্পেরিয়াল সুপার মার্কেট, 104 নবাবপুর রোড, ঢাকা। গুলিস্তান ফ্লাইওভার থেকে হাইটে চলে আসলে 3 থেকে 5 মিনিট সময় লাগে। আচ্ছা, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে নবাবপুর টাওয়ারের আগে, গুলিস্তানের পাশে, নবাবপুর, ঢাকা। তো আমরা এখন কিছু কালেকশন দেখবো। ভাই সর্বপ্রথম আমরা ছোটটা দিয়ে শুরু করি। সর্বপ্রথম ছোট, এই যে 2 স্ট্রোক একটা মাল আছে ভাই। হ্যাঁ, এটা হোন্ডা কোম্পানি, চায়না, নট জাপান। এটা হচ্ছে 800 ওয়াট। 800 ওয়াট কত ওয়াট লোড দিতে পারবে? এটা আপনি 800 ওয়াট, তো এটা 650 থেকে 700 ওয়াট লোড দিতে পারবে। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছে? এটা হচ্ছে কি 12500 টাকা। 12500 টাকা। হ্যাঁ, আচ্ছা। আর এটা ফ্যামিলির জন্য যথেষ্ট আর কি। মিনিমাম 5-6টা ফ্যান, 5-7টা লাইট, এটাতে চলবে। কিন্তু এটার থেকেও যেটা কম দামি আছে, ছোট 10000 টাকা, সেটা হচ্ছে চায়না ব্র্যান্ডের ভিতরে টাইগার। ওটা একটু শব্দ বেশি হবে, এটা একটু শব্দ কম। 650 ওয়াট লোড দিতে পারবে। জি, এটা 800 ওয়াট ম্যাক্সিমাম, মিনিমাম 650। আচ্ছা, লোড দিতে পারবে আর কি। জি। আচ্ছা, এরপরে যেটা এবারে এই যে টাইগার ব্র্যান্ড, হ্যাঁ, 1000 ওয়াট, এটার দাম হচ্ছে কি 15500 টাকা। 15500 1 কিলো 4 স্ট্রোক। হ্যাঁ, 4 স্ট্রোক টাইগার ব্র্যান্ড 4 স্ট্রোক। এটা আপনার কত ওয়াট লোড? এটা হচ্ছে কি ম্যাক্সিমাম আছে 1100, মিনিমাম আছে 1000, দেখাই আছে। 1000 ওয়াট লোড দেওয়া যাবে। জি, লোড দেওয়া ছোটখাটো ফ্যামিলি, দোকানপাট, অফিস আদালতের ছোটখাটো যদি হয় কাজে 15500। 15500। আচ্ছা, এরপরে আমরা এরপরে দেখেন, হ্যাঁ, এইটার ভিতরে 1000 ওয়াট। এটা হচ্ছে গিয়া অনেক হেভি মাল। আচ্ছা, অনেক। এটা 4 স্ট্রোক। এটা শব্দ টোটালি খুব কম, মানে অনেক কম সাউন্ড আর কি। সাউন্ড কম, হ্যাঁ। কম সাউন্ডের নিতে চান, এটা দেখতে পারেন। এটা কিন্তু আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন, এসিডিসি সহ আছে। আচ্ছা, এসিডিসি সহ আছে, এক্সট্রা চার্জ দিতে পারবেন। ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? এটা হচ্ছে কি এটাও 1100 ওয়াট লোড দিতে পারবেন। আচ্ছা, 1000 ওয়াট, মিনিমাম 1000, ম্যাক্সিমাম 1100। আচ্ছা, এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ড, হ্যাঁ, অরিজিনাল মাল। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের লোড গ্যারান্টি। আচ্ছা, এটা প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 22000 টাকা। এটা হচ্ছে 22000 টাকা। হ্যাঁ, যদি লোড না নিবে চেঞ্জ করে দিব। আচ্ছা, এইটা হচ্ছে কি এই একটা গুণ, 4 স্ট্রোক, ধোয়া হবে না, চোখ জ্বালাপড়া করবে না, এই দিক থেকে পারফেক্টলি দিতে পারবেন। এটা ছোট। এরপর আমি বড় আরো কিছু মাল দেখাই। এই মালটা নামাও। এই যে দেখেন, এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের, হুন্ডাই কোম্পানি। আচ্ছা, এটা হচ্ছে হুন্ডাই কোম্পানি, কোরিয়ান ব্র্যান্ডের। এটা হচ্ছে 2000 ওয়াট, মানে এটা 2.2 কিলো। আচ্ছা, এটা 2 কিলো লোড দিতে পারবে। কত কিলো? 2 কিলো, মানে এটা 2200 ওয়াট ম্যাক্সিমাম, মিনিমাম 2000 ওয়াট। 2000 ওয়াট লোড দিতে পারবে। হ্যাঁ, কোরিয়ান কোম্পানি, মানে ব্যাটারি আছে, সেলফ আছে, এবারে টান দিয়ে স্টার্ট করতে পারবে, সেই সিস্টেম আছে। সেলফ ব্যাটারিও, ভোল্ট কত আছে না আছে দেখতে পারবে। দুইটা আপনার এসিডিসি লাইন আছে, চার্জ দেওয়ার সিস্টেম আছে, অপশন আছে। এসির কিন্তু দুইটা আউটপুট পাবে। হ্যাঁ, 15 লিটার তেল ধরবে, একটা ছোটখাটো কারখানা সব চালাইতে পারবে। আচ্ছা, এরপরে এটার দাম হচ্ছে কি 24500 টাকা। 24500 টাকা। হ্যাঁ, এটার ভিতরে আবার যেটা 3500-3000 ওয়াট, সেটা আছে গিয়া আপনার 27500 টাকা। এরপরে যেটা 5 কিলো, 6 কিলো, 7.5 কিলো, এই ব্র্যান্ডের আরো আছে। যেরকম এইটা হচ্ছে 3000 ওয়াট, এই একটা মডেল, এই একটা মডেল। আচ্ছা, দুইটা মডেল 3000 ওয়াট। সব তো নামায়া দেখার সম্ভব না। এটার প্রাইস হচ্ছে কি 32000 টাকা। 3000 ওয়াট, এটা 3000।
3000 ওয়াট। আর যদি এই মডেলের ভিতরে নেন, চায়না মডেলের ভিতরে, তাহলে এটা রাখতে পারবো 27500 টাকা, 3000 ওয়াট। আচ্ছা, আর এটা হচ্ছে 3000 এর ওভার আছে, 3500 বলি আমরা, 3000 3 কিলো, এর হচ্ছে 32000 ওয়াট। এরপরে এর থেকে 5000 আছে, 6000 আছে, 7000 আছে, 8000 আছে, 10 কিলো পর্যন্ত এই হুন্ডাই ব্র্যান্ডের আছে, বিভিন্ন রেঞ্জের হবে। এটার সিস্টেমটা একটু দেখাই দিই। সব মাল তো বড় বড় মাল, এটা তো দেখাইতে পারবো না, এইটা দেখাই সবই বুঝতে পারবে। এটা হচ্ছে গিয়ে মোবিল, এইখান থেকে 600 গ্রাম দিবে, এইটা 600 গ্রাম, হ্যাঁ মোবিল চেম্বার। এটা হচ্ছে ড্রেন নাট, প্লাসে মাইনাসে দিবে, ব্যাটারি লাগাবে, সেলফ মারবে, স্টার্ট। এরপরে আপনি টান দিয়ে স্টার্ট করতে পারবেন, অপশন আছে। এরপরেও যদি ছোট মালের যদি আপনি গ্যাসে চালাইতে চান টুইন, তাহলে আপনি গ্যাসও চলবে, পেট্রোলও চলবে, ওভার দুইটাই একসাথে চলবে। ডুয়েল ফুয়েলের সিস্টেম আছে, হ্যাঁ 100%। এইটার ভিতরে আছে। তারপরে যত বড় আছে আপনি ডুয়েল ফুয়েল করতে পারবেন, গ্যাসে চালে শুধু গ্যাসে নিতে পারবেন, অপশন দুটোটাই দেওয়া যাবে, দুইটাই দিতে পারবেন। যেরকম এই একটা 3 কিলো, এটা হচ্ছে গিয়ে সুপার সাইলেন্ট, একদম সাউন্ড কম। আমাদের কাছে ইনভার্টার টাইপেরও আছে, এটা আপনি নেক্সট ভিডিওতে পাবেন। এই ভিডিওটার ভিতরে এত মাল দেখাইতে পারবো না, এরপরে দেখাবো যে একদম ইনভার্টার টাইপ, কোনো শব্দ হবে না। তার ভিতরে এই মালটা অন্যতম। আচ্ছা, এটা হচ্ছে আপনার সাউন্ড কম হবে। এটা সেলফ অন অফ, ডিজিটাল প্যানেল বোর্ড, সার্কিট, ডিসিএসসি, তারপরে দুইটা প্লাগ দিয়ে আউটপুট হবে, ব্যাটারি আছে, 15 লিটার 16 লিটার তেল ধরবে। আচ্ছা, এটা কত ওয়াট ভাই লোড? এটা হচ্ছে 3500, 3000, 5500, 7500। এইটার বড়টা হচ্ছে এইটা দেখেন ভাই, এই যে এইটা আরো অনেক, এটাও ডিজিটাল প্যানেল বোর্ড। আচ্ছা, এটা কত ওয়াট লোড দিতে পারবে? এটা 5 থেকে 10000 লোড দিতে পারবেন। এই মডেলের আছে 5, 6, 7, 7.5, 10, এরকম 10, 6টা 8টা মডেল আছে। আচ্ছা, এটা একটা দিয়ে আর কি শুরু করে দেখাইতেছি। এটা কত ওয়াট? এটা হচ্ছে কি 6000 ওয়াট। 6000 ওয়াট, হ্যাঁ 6000 ওয়াট, 7.5 কেভিএ। আচ্ছা, এখানে মেড ইন জাপান লেখা আছে। দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে আছে, এই যে এইটা দেখেন নাজমুল ভাই, এইটা দেখেন সম্পূর্ণ এই উপরে দেখেন, এবং খোদাই করা লেখা আছে জাপান। এটা হচ্ছে আপনার 6500 ওয়াট লোড দেওয়া যাবে। হ্যাঁ, এরপরে এই যে ভাই দেখেন, একটু ভালো করে দেখেন, এইটার কিকের সাথে অন্য কোনো জেনারেটরের কিকের সাথে মিলবে না, এটা অরিজিনালি জাপান। আচ্ছা, এটা আর কি ভালো মানে? হ্যাঁ ভালো। এই যে দেখেন, এইখানে কিউআর কোড আছে, যা বলবে তাই। এরপরে যে খোদাই করা লেখা আছে। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত রাখতেছেন? এটার প্রাইস হচ্ছে কি আপনার 1,85,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট আছে। আচ্ছা, এখান থেকে ডিসকাউন্ট আছে। আসলে জেনারেটরের প্রাইসটা কিন্তু কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে। এর থেকে এই 5000 6000 এই কোয়ালিটির ভিতরে এই যে যেটা এরকম আছে বা এই যে চায়না কোয়ালিটি আছে, এগুলোর আবার দাম কম। এগুলো হচ্ছে কি আপনার 5000 ওয়াট, 6000 ওয়াট, এই যে 5 কিলো 5500 ওয়াট, এটা আপনি পাবেন অনলি 55000 টাকা থেকে শুরু। আচ্ছা, এটা হচ্ছে 5000 ওয়াট লোড দিতে পারবে। এইটার ভিতরে যদি আবার এই টাইগার কোম্পানির ভিতরে এইটা নেন 5000 ওয়াট, এটার দাম পড়বে অনলি 48000 টাকা। আচ্ছা, আর এই যে এখানে যেটা আছে ভাই, এটা কাওয়াসাকি। এইটার ভিতরে আমার এই যে 2 কিলো আছে, 3 কিলো আছে, এই 5 কিলো আছে, 6 কিলো আছে, 7.5 কিলো আছে। এইগুলো হচ্ছে 42000 টাকা 2 কিলো, 3 কিলো 45000। আচ্ছা, 5 কিলো আছে গিয়ে আপনার 95000 টাকাতে, এখান থেকে ডিসকাউন্ট আছে, ওইগুলোতেও ডিসকাউন্ট আছে। আচ্ছা, তো আসলে আমি আপনাকে কিন্তু এখন আপাতত সব ভ্যারাইটিস দেখাইতেছি, বুঝছেন? ভ্যারাইটিস আসলে কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে। হ্যাঁ, এরপরে দেখেন এই একটা মডেল আছে 2 কিলো হুন্ডা। আচ্ছা, এটা 2 কিলো হুন্ডা, হ্যাঁ 2 কিলো আছে, 3 কিলো আছে, 5 কিলো আছে। এটা আবার মনে করেন যে 38 থেকে শুরু। 38000 টাকা। জি, আচ্ছা, কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে 38000 টাকা থেকে শুরু। এইগুলোর আবার একটা সুন্দর সিস্টেম আছে। এই একটা মডেল হুন্ডা সাইলেন্সারের মতো, গ্যাস পেট্রোল, যদি কেউ মসজিদ মাদ্রাসার জন্য নেয় এটিএস টাইপ করে দিতে পারবো। এটিএস অটো অন হবে, অটো অফ হবে, যাইতেও হবে না। আচ্ছা, মানে বিদ্যুৎ চলে গেলে চালু হবে, বিদ্যুৎ আসলে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, যদি আবার কেউ বলে যে আমার তেলে খরচে হয় না, আমি গ্যাসে নিব, গ্যাসেও করে দিতে পারবো। আচ্ছা, গ্যাস সিস্টেমও আছে। আচ্ছা, গ্যাস সিস্টেমও করা। কথা বুঝতে পারছেন? এরপরে যদি জেনারেটর যদি কেউ চায় যে গ্যাসও চালাবে, পেট্রোলও চালাবে, হ্যাঁ, আর ডুয়েল ফুয়েল সিস্টেম করা যাবে, শুধু একমাত্র এইসব ভালো ভালো ব্র্যান্ডের মালগুনা অবশ্যই আপনারা কম দামি মোবাইল ভরবেন না, এটা অনুরোধ। বাসা বাড়ি, অফিস আদালত, ফ্যাক্টরি, এটা হচ্ছে জাস্ট আমি পেট্রোলের আর ইসের দেখাইলাম, গ্যাসের দেখাইলাম। আমাদের বড় বড় 10 কিলো 20 কিলো 30 কিলো 50 কিলো এইগুলোর ভিডিও আমি নেক্সট আপনাকে দিব। এটা ডিজেলের বক্স করা আছে, ডিজেল আছে বড় বড়, যেভাবে যে নিতে চায়, ব্যবসার জন্য নিতে চায় আমরা ওইরকম ভাবেও দিতে পারবো, দেশের বাইরে ব্যবহারের জন্য হইলেও দিতে পারবো, কোনো অসুবিধা নেই। আপনি এই জেনারেটরটা দেখেন ভাই, এটা হচ্ছে 7.5 কিলো। এটা হচ্ছে 7.5 কিলো। হ্যাঁ, এটা 7.5 কিলো। এটা হচ্ছে চায়না হুন্ডা। এটা হচ্ছে চায়না হুন্ডা, জি। এটা হচ্ছে 65000 টাকা, 7.5 কিলো 65000 টাকা। এটা হচ্ছে কি আপনার 5 কিলো, এটা হচ্ছে 55000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 55, 58, 62, 65 এরকম ভাবে রেঞ্জ হলে বাড়বে।
এরপরে দেখেন আরো তো এটা তো দোকানের জাস্ট দেখাইলাম, এরপরে গোডাউনে আরো দিতে পারবো, কুরিয়ারে নিতে পারবে, যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিস দিতে পারবো। যত ধরনের পার্টস পাতি অ্যাভেলেবেল আছে আমাদের কাছ থেকে নিতে পারবো, অসুবিধা নেই। আমাদের 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের গ্যারান্টি দেওয়া আছে। আর ভাই কুরিয়ারের কন্ডিশনের সিস্টেমটা একটু বলে দিবেন। কুরিয়ারের কন্ডিশনের সিস্টেম হচ্ছে গিয়া 64 জেলায় আমরা মাল দেই। যদি কেউ আইসা নিতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না আসতে পারে কোনো কারণবশত বা সময় হয় না বা অনেকে অনেক ধরনের ব্যবসা বাণিজ্যতে বিজনেসে ব্যস্ত থাকে, আমাদের ফোন করে দিলে, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিলে, আমাদের কিছু অ্যাডভান্স করে দিলে মাল পাঠিয়ে দিব। হাতে পৌঁছানোর পরে দেইখা শুইনা চেক কইরা মাল নিবে। কোনো আপত্তিকর সমস্যা হলে আমাদের বলবে, আমরা রিটার্ন করে দিব। আচ্ছা, তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়েও কিন্তু এই মালগুলো দেখে তারপরে নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনারা সরাসরি এসে নিতে চান নিতে পারবেন, এছাড়া অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো সাগর ভাই ভিডিও শেষে ঠিকানা আবার বলে দিবেন। গুলিস্তান আমাদের নামতে হয় আর কি, এটা হচ্ছে নবাবপুর রোড, ইম্পেরিয়াল সুপার মার্কেট, নবাবপুর রোড 104 নম্বর হোল্ডিং। আচ্ছা, এটা হচ্ছে নবাবপুর টাওয়ারের আগেই গুলিস্তানের পাশে। আরেকটা জিনিস নাজমুল ভাই, এই যে এইগুলার টাঙ্কি যেটি 5 কিলোর উপরে, এগুলো সব ফুয়েল কন্ডিশন 25 লিটার ধরতে পারে। আচ্ছা, এইটা যেরকম 5 কিলো, 6 কিলো, 7 কিলো, অন্যান্য মালে 2 লিটার, 2.5 লিটার, 3 লিটার খাবে 1 লিটারে 1 ঘন্টা। আচ্ছা, আর অন্যান্যগুলো 1 লিটারে 1.5 ঘন্টা, 2 লিটার, 2.5 লিটার এরকম করে খাবে চায়না মালে। এগুলোর এই সিস্টেম, এবং কি অটো কার্বোটার, অটো লিভার। ও আচ্ছা আচ্ছা, মানে কিছু ফাংশন আর কি আলাদা আলাদা আছে। এইগুলো আর কি ভালো মানের জেনারেটর, এখানে কিন্তু অনেক ভালো অনেক আছে, ফাংশন দেওয়া থাকে। আমাদের যদি এইসব মালের থেকে যদি আপনার কোনো রকমের সমস্যা হয়, যে কারেন্ট সাপ্লাই হচ্ছে না বা জেনারেটর অন করতে পারতেছি না বা জেনারেটর প্রবলেম করতেছে, আমরা আপনাদের বাড়ি অ্যাড্রেস ঠিকানা দিবেন, লোকেশন অনুযায়ী সার্ভিস করে দিবে। আমাদের সার্ভিসিং সেন্টারেও আছে, এবং আমাদের ঢাকার বাইরে লোক যায় সার্ভিস করে দিবে, সেই অপশনও আছে। আচ্ছা, তো দেখা যাচ্ছে সমস্যা হতেই পারে, তারা চেষ্টা করবে ভিডিও কলে সমাধান করে দিতে। যদি না হয় তাহলে নিজস্ব লোক দ্বারা সমস্যার সমাধান করে দিবে। এই ভিডিওতে আমি আপনাদের কিছু জেনারেটর কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান চলে আসতে পারেন সাবি এন্টারপ্রাইজে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ।